ওয়াও বন্ধুরা, তোমাদের প্রথমেই দেখাবো একটি স্কাই কালারের খুবই বিউটিফুল দেখতে একটি টয় এরোপ্লেন। ওয়াও, তো তোমরা বন্ধু দেখছো একটি টয় এরোপ্লেন। তো এরপর আমরা দেখব একটি টয় ট্রেন ইঞ্জিন। তো বন্ধুরা আমরা এটাকে চালিয়ে দেখাবো তোমাদের। ওয়াও, তো তোমরা দেখছো একটি গ্রিন কালারের টয় ট্রেন ইঞ্জিন। তো চলো বন্ধু আমরা নেক্সট দেখব একটি ব্ল্যাক কালারের খুবই সুন্দর দেখতে একটি স্পোর্টস কার। ওয়াও, তো তোমরা বন্ধু দেখছো একটি স্পোর্টস কার। তো নেক্সট বন্ধু আমরা দেখব একটি রিমোট কন্ট্রোল কার। তো তোমরা দেখছো একটি খুবই সুন্দর রিমোট কন্ট্রোল কার। তো চলো বন্ধু আমরা নেক্সট দেখে নিই একটি স্কাই কালারের খুবই সুন্দর একটি পুলিশ কার। ওয়াও, তো তোমরা বন্ধু দেখছো একটি পুলিশ কার। তো চলো বন্ধু আমরা এটা রাখলাম পাশে। তো নেক্সট বন্ধু আমরা দেখব একটি পিঙ্ক কালারের, যেটা খুবই সুন্দর খুবই বিউটিফুল লাগছে একটি টয় বাস। তো বন্ধু তো তোমরা দেখছো একটি টয় বাস যেটা খুবই সুন্দর গ্রাফিক্স করা। ওয়াও, তো চলো বন্ধু আমরা এটা রেখে দিলাম পাশে। তো নেক্সট বন্ধু আমরা দেখব একটি ইয়েলো কালারের একটি পুলিশ ভেহিকলস। তো চলো বন্ধু এটাকেও আমরা রাখলাম পাশে। তো এরপরে বন্ধু আমরা দেখব একটি হোয়াইট কালারের খুবই চমৎকার একটি গ্রাফিক্স করা একটি পুলিশ ভেহিকলস। তো চলো বন্ধু আমরা এরপরে দেখে নেব একটি হোয়াইট কালারের খুবই সুন্দর একটি অ্যাম্বুলেন্স। ওয়াও, তো বন্ধু তোমরা দেখছো একটি রিয়েলিস্টিক দেখতে টয় অ্যাম্বুলেন্স। তো চলো বন্ধু এটাকেও আমরা রেখে দেব। তো নেক্সট বন্ধু আমরা হাতে নিয়ে নিয়েছি একটি রেড কালারের খুবই সুন্দর একটি ডবল ডেকার বাস। একটি ডবল ডেকার বাস যেটা রেড কালারের। ওয়াও, তো চলো বন্ধু আমরা নেক্সট দেখে নেব একটি খুবই সুন্দর ইয়েলো কালারের একটি পুলিশ হেলিকপ্টার। তো নেক্সট বন্ধু আমরা দেখব একটি স্কাই কালারের খুবই সুন্দর দেখতে একটি কার। নেক্সট বন্ধু আমরা দেখব একটি গ্রিন কালারের স্কুল বাস। তো চলো বন্ধু আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট দেখা হবে পরের ভিডিওতে। তো বাই বাই বন্ধুরা।